কলা গাছের যে ছালটা আমরা যেটা বলি, সেই ছালটাকে নিয়ে আমরা ছোটোবেলায় কত নৌকা হিসেবে খেলতাম, কত নৌকার মতো করে জলে গিয়ে সেগুলো নিয়ে সাঁতার কাটতাম। তারপরে বন্ধুরা আর একটা আসি গ্রাম বাংলার যে আর একটা স্বাদের, এই যে আহ, এঁচোড় বলি এবং সেটাকে পাগলে আমরা কাঁঠাল হিসাবে খেয়ে থাকি। এই এঁচোড় বা কাঁঠাল এটা হচ্ছে আর একটা গ্রাম বাংলার আর একটা যে রসদপ্রদ খাবার। এটাকে এই কাঁচা এঁচোড়কে আমরা খেয়ে থাকি।